আরে ওই জন্য কি রয়েছে যাই দেই তো ও মারি গিরি কি পর শব্দ হইলো রে? আরে চুমকি গেল কোনে? চুমকি এ চুমকি কই গেলি তুই? আরে এইটা কি? এইটা দি চুমকি জুতা। চুমকি তুই কামড়া করলি কি রে বেডি? তুই আমার একা, তুই আমার এখন সব কাজ করতে হবে চুমকি রে। এ আপা তা দেখ তোর জন্য আমি কি লই আইছি। ওই বেডি তো জুতা পানিতে ফেলাই গেছস কই? আরে আপা এটা দড়ার জন্য পানির মধ্যে আন্দাইছিলাম। ওই বেডি তুই কামড়া করছস কি? তুই আমার হার্টবিট বাড়াই দে, তোর কাছে খবর দে, তুই আজকে পানির মধ্যে হান্দাইবো। খাড়া বেটি খাড়া ভাগতিস কে লাগে? খাড়া খাড়া। এ আপা নিজের ব্রেক মার, আমার কথা হন। আজকে তোর এই মাছটা দিয়ে সুন্দর একটা রেসিপি রান্না করে দিমু। ঠিক আছে বেটি তাড়াতাড়ি কর, আমার খুব ক্ষুধা লাগছে। ও আপা এমনি যাইতেছে, এখন মাছটা সুন্দর করে পুষে হইলে এই তোমার মাছটা পুষে হয়ে গেছে। বন্ধুরা মোর আপা মাছ খাইতে খুব পছন্দ করে, কিন্তু আমরা অনেক গরিব মানুষ বলে ভালো মন্দ কিছু খাইতে পারি না। আজকে খুব কষ্ট করে নদী থেকে মাছটা ধরে লয়ে আইছি, কিন্তু আপা মনের মধ্যে অনেক কষ্ট লাগে রে। কি আমাদের ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করো তোমরা, প্লিজ ভিডিওতে একটা লাইক সাবস্ক্রাইব করে দাও প্লিজ প্লিজ প্লিজ। এই তোমার মাছের রেসিপি রেডি, আপা খাইয়ে দেখতে কেমন স্বাদ হইছে। অবন খাইতেছে ও মারি কি ঝাল রে? এটা খাওয়া যায় নাকি?